হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে যে ভিডিওটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অনেকের একটা কমন সমস্যা থাকে, ড্রাম ব্রেক। তো ড্রাম ব্রেকের মধ্য থেকে অনেক ধরনের শব্দ আসে, মানে একটা হর্নের মতো শব্দ আসে, একটা বাজে শব্দ আসে। তো ড্রাম ব্রেকের মধ্যে থেকে আপনি ব্রেক করার সময় এক ধরনের যে শব্দটা আসে, অনেক রকমের শব্দ আসতে পারে, কট বা হর্নের মতো এক ধরনের শব্দ আসে। তো এই শব্দ আসলে কি করবেন, এই ফুল প্রসেসটা হচ্ছে আমি দেখাবো। তো ভিউয়ার্স, কথা বাড়াবো না, চলুন শুরু করা যাক। তো ভিউয়ার্স, এই জন্য আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে চাকা খুলে নিয়ে ভিতরের যে ব্রেক শুগুলো আছে সেগুলো আমাদের খুলে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি অলরেডি খুলে নিয়েছি। তো সহজ কাজ বিধায় হচ্ছে আমি আপনাদের খুলে দেখাচ্ছি। তো চাকার মধ্যেকার যে ড্রাম ইয়াটা থাকে আর কি, ব্রেক প্যাডটা থাকে, সেগুলো পরিষ্কার করে নিতে হবে। আগে হচ্ছে আমরা চাকার মধ্যেকার যেখানে হচ্ছে ড্রাম ব্রেকটা বসানো থাকে সেটা আমরা পরিষ্কার করে নিচ্ছি। তো অবশ্যই আপনারা সিরিজ কাগজ দিয়ে হচ্ছে এটা পরিষ্কার করতে পারেন। আর একদম সুন্দর মতো পরিষ্কার করতে হবে, ভিতরে কোনো রকমের ডেন্ট থাকা যাবে না বা কোনো রকমের মরিচা থাকা যাবে না। খুব সুন্দর মতো হচ্ছে পরিষ্কার করে নিতে হবে। তো আমরা দেখতে পাচ্ছেন যে সিরিজ কাগজ দিয়ে হচ্ছে এটা পরিষ্কার করে নিচ্ছি। ফুল প্রসেসটা এভাবেই করতে হবে আর কি। পিছনের চাকাটা খুলতে হবে, দেন হচ্ছে ব্রেক শোগুলো খুলতে হবে, তারপর হচ্ছে ভিতরের যে ইয়াটা থাকে আর কি, বুশটা থাকে, বুশ বলতে পারেন এক রকমের। তো এই যে ভিতরের যে অংশটা আছে সেটা সুন্দর মতো সিরিজ কাগজ দিয়ে ডলে আপনাদেরকে পরিষ্কার করে নিতে হবে। এটা হয় আসলে যখন নাকি আপনি বাইকটা ওয়াশ করতেছেন, অথবা বৃষ্টির পানি যখন বা ওয়াশ করার সময় পানি যখন ড্রাম ব্রেকের মধ্যে চলে যায়, তখন মরিচা ঢুকে যায়, তখন এইরকম একটা বাজে শব্দ আসে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা ভিতরটা পরিষ্কার করে নিলাম আর আমরা ব্রেক শু লাগিয়েছি। আর একটা কথা ভিউয়ার্স, আপনাদের যে ব্রেক শু আছে সেটা দেখে নিতে হবে যে সেটার কী অবস্থা। আমরা কিন্তু এটা চেঞ্জ করে নতুন ব্রেক শু লাগিয়েছি। তো এখানে দুইটা ব্রেক শু দেখতে পাচ্ছেন। তো আমরা নতুন ব্রেক শু লাগিয়েছি। যদি এই সমস্যা প্রচুর হয় তাহলে সেক্ষেত্রে আপনারা ব্রেক শুটা চেঞ্জ করবেন। তো আর যদি আপনাদের ব্রেক শু ভালো থাকে তাহলে এইভাবে পরিষ্কার করে লাগালেই হবে। তো যেহেতু হচ্ছে ব্রেক শুটা আমাদের নষ্ট হয়ে গিয়েছিল, মানে একদম খারাপ অবস্থা ছিল, এই জন্য আমরা ব্রেক শু চেঞ্জ করেছি। তো আর যদি আপনাদের ব্রেক শুটা ভালো থাকে সেক্ষেত্রে আপনারা ঘষে লাগাতে পারেন। এটা হচ্ছে আমাদের আগের যে ব্রেক শুটা আছে সেটা, অথবা আপনারা পানিতে ভিজিয়ে পুরাতন যে ব্রেক শুটা থাকে সেটা হচ্ছে আপনারা পানিতে ভিজিয়ে ব্যবহার করতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের এই কাজটা একদম সহজ কাজ, তারপর হচ্ছে দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো অনেকেই আসলে শর্টকাট ভিডিও পছন্দ করেন, এই জন্য আমি খোলার অংশ দেখাইলাম না, জাস্ট একদম শুরু থেকেই দেখাইলাম। তো এখন জাস্ট আপনারা লাগিয়ে দিব। তো লাগানোর অংশটা আপনাদের একটু দেখাই। তো এই যে যেভাবে খুলেছেন ঠিক সেভাবে লাগিয়ে ফেলতে হবে। প্রথমে আমরা চাকা লাগিয়ে নিলাম, এরপর ব্রেক শু সহ যেটা থাকে আর কি সেটা আমরা লাগিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এগুলো হচ্ছে মোটামুটি সিম্পল কাজ, এগুলা হালকা পাতলা মেকানিক জ্ঞান থাকলে নিজেরাও করা যায়। আর যেগুলো হচ্ছে একটু ক্রিটিক্যাল ওয়ার্ক, বিশেষ করে ইঞ্জিনের কাজ, কার্বোরেটরের ওয়ার্ক, এগুলো হচ্ছে আপনারা কখনোই নিজেরা করতে যাবেন না। তো ভিউয়ার্স, আমি বাইক রিলেটেড ভিডিও দিয়ে থাকি, আমার চ্যানেল ঘুরে আসলে সকল ধরনের ভিডিও পাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন। আর আপনাদের যদি এই সমস্যা থাকে আর যদি সলভ হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুব সুন্দর মতো হচ্ছে আমরা কাজটা করে ফেললাম। আহামরি তেমন কোনো কাজ না, সর্বোচ্চ 10 মিনিট লাগবে আপনার। যদি ধাপধাপ খুলে ফেলেন দেন লাগিয়ে ফেলেন, ওকে, এতটুকুই, মানে তেমন কোনো কঠিন কোনো কাজ না এই জিনিসটা। তো এখন যে কাজটা করতে হবে, আমাদের পিছনের ব্রেক শুট যে ইয়েটা আছে, টানা যেটাকে বলে, টানাটা আমরা লাগিয়ে দিব। তারপর হচ্ছে আমরা ব্রেক শুটা অ্যাডজাস্ট করবো, অর্থাৎ কতটুকু দিলে হচ্ছে ব্রেক শুটা ভালো মতো করবে সেটা। তো সুন্দর মতো হচ্ছে আমরা লাগিয়ে নিচ্ছি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। তো এই যে নর্মাল কাজগুলো আসলে ভিউয়ার্স, আপনারা যদি একটু নিজেরা ভালো করে একটু দেখেন, আমার ভিডিও দেখেন, আশা করি যে একটু এগুলো পারবেন আর কি। বাট যেগুলো হচ্ছে ক্রিটিক্যাল ওয়ার্ক সেগুলো করতে যাবেন না, হয়তো বা করতে গেলে উল্টাপাল্টা হলে আমাকেই দোষারোপ করবেন। তো ব্যাপারটা হচ্ছে একটু মাথায় নিয়ে কাজগুলো করবেন। তো ভিউয়ার্স, আমরা এখন ইয়াটা অ্যাডজাস্ট করে নিচ্ছি, অর্থাৎ পিছনের যে স্প্রিংটা থাকে। আমি এটা একবার একটা ভিডিওতে বলেছিলাম যে এই পিছনের যে স্প্রিংটা আছে সেটা যে এই নাটটা টাইট দিয়ে লুজ করে হচ্ছে আপনি ব্রেকটা হার্ড করতে পারবেন, আবার চাইলে লুজ করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা সেটাকে হচ্ছে একদম সঠিক পর্যায়ে রাখতেছি, আসলে যতটুকু না রাখলেই নয়। তো আমরা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ওই যে নাটটা লাগিয়ে দিচ্ছি, ওকে। তো আপনাদের পর্যাপ্ত পরিমাণে ওই নাটটা দিয়ে দিবেন, কারণ যদি বেশি টাইট দেন বেশি হার্ড হবে, আর একটু লুজ করলে ব্রেকটা একটু লুজ হবে। তো ভিউয়ার্স, খুব সুন্দর মতো আমাদের কাজটা প্রায় শেষ হয়ে যাচ্ছে। আশা করি যে ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে।
আর অবশ্যই চাকার পিছনের চাকার যে অ্যালাইনমেন্ট সেটা ঠিক রাখবেন। আর এই অ্যালাইনমেন্টটা যদি ঠিক না রাখেন তাহলে হচ্ছে পিছনের যে চেইন স্পকেট আছে সেটা নষ্ট হয়ে যাবে। তারপরে যে কাজটা হবে সেটা হচ্ছে ভিউয়ার্স, আপনার বাইকের পিছনে হালকা ভাইব্রেশন করতে পারবে বা এক ধরনের মানে শব্দ হতে পারে। তো এই ছোটোখাটো বিষয়গুলো জিনিসগুলো আপনাদের অবশ্যই মাথায় রেখে কাজগুলো করতে হবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের কাজ শেষ। আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। আশা করি ভিডিওটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে দেবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্তই, বাই।